তো বায়ানসিরি দেখতেছুন আমরা বিদেশ ফুলা ভান্ডা ভাড়াইয়া বা বায়ানসিরিরে ভাড়াইয়া আমরা খালি মাসে মাসে টেহা গুনবার পাই। কত ভাড়াইছস, কয়দিন কাম করতেছস, সেটা হিসাব লইবার পাই। হিসাব লইবার আগে দেখুন এই যে দেখছুন কি হিসাবে বিল্ডিং এ উঠতেছে। তো বায়ানসিরি এরম আমরা না করতাম, যারা ভিডিও দেখতেছি, যারা আমরা বিদেশ যাই, এরম রিক্সি না লইতাম, হয়তো সিঁড়ি আছে সিঁড়িটা ঘুরে আইতাম। এই যে দেখুন একটা বদমাইশি করছে, যদি সিরা ভইরা যা তো অবস্থাটা কিব, মাথাটা গুবারে হুটকি দেওয়ার নি বদলি, বুঝছি না। তা খারাপ পাই না যে আমার এই কথাটা কওয়াতে ভিডিওটা আনার শেয়ার করে দিন, সবাই সতর্ক করে দেওয়ার লাগে এই ভিডিওটা দিচ্ছি।